গত রবিবার ছুটির দিনে সবাই মিলে চলে গিয়েছিলাম শহরের অনতিদূরে অবস্থিত ইকো এগ্রি রিসর্ট গ্রাম বাংলা রিট্রিটে। এমন সুন্দর পরিবেশে একটা দিন কাটিয়ে আসা মানে নিজের শরীর ও মনকে রিবুট করে নেওয়া। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছিল ওয়েলকাম ড্রিঙ্ক আমপানা, আর তারপরে আমরা নিয়েছিলাম কিছু সিম্পল স্টার্টার আইটেম, যেমন মাছ ভাজা। ফ্রাই ফিঙ্গার তো অনেক খাওয়া হয়, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাছ ভাজা খাওয়ার মজা উপভোগ করছিল সবাই তুমুল আড্ডা মারতে মারতে। আর তার সঙ্গে সঙ্গত দেওয়ার জন্য ছিল চিলি চিকেন ড্রাই আর ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাইস। আর এই ছিল দুপুরের লাঞ্চ খাবার জায়গা। পুরো অ্যাম্বিয়েন্সটার মধ্যে গ্রামের ছাপ স্পষ্ট ছিল। এমন সবুজের মধ্যে ঘর আর বাঁশের ছাদের নিচে বসে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আমরা চিকেন থালি নিয়েছিলাম, তার মধ্যে ছিল ভেজ ফ্রাইড রাইস, যার মধ্যে পনির ফুলকপিও দেয়া ছিল। সঙ্গে ছিল বাদাম দেয়া ঝুরি আলু ভাজা, মুগের ডাল, পটলের তরকারি, মাছের কালিয়া, চিকেন ছিল 3 পিস, আর শেষে ছিল আমের চাটনি, পাঁপড় আর একটা করে রসগোল্লা। খাবার বেশ ভালো ছিল, বেশ তৃপ্তি করেই খেয়েছিলাম। লাঞ্চ টাইম ছিল 2টো থেকে 3টে পর্যন্ত। সন্ধ্যা 6টার পরে আবার এখানে এসেছিলাম। আমাদেরকে চা বিস্কিট দেওয়া হয়েছিল। চা পান করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। ডে আউটিংয়ের জন্য বা একদিনের জন্য তোমরা যদি এখানে যেতে চাও, আমি ঠিকানা আর ফোন নম্বর দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারো। আর তোমাদের কেমন লাগলো এখানকার অ্যাম্বিয়েন্স আর খাওয়া দাওয়া জানাতে ভুলো না কিন্তু।